বিছানাপত্রে বেশি ধুলাবালি থাকলে এবং ঘর বেশি ময়লা হলে শ্বাস প্রশ্বাসের সমস্যা হয়। আর এই পরিস্থিতিতে নাকের নালীতে ধুলা ময়লা সংক্রমিত হয়ে নাকের পেশি ফুলে উঠতে পারে এবং শুরু হয় নাক ডাকা। তাই বিছানাপত্র এবং ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা খুবই জরুরি। এটাই স্বাস্থ্যসম্মত এবং এতে ঘুমও ভালো হয়, সাথে দূর হতে পারে নাক ডাকা সমস্যাও। বেশি পরিমাণে অ্যালকোহল পানের কারণে কারো কারো নাক ডাকার সমস্যা বাড়তে পারে। অ্যালকোহল জিভের পেশিগুলোকে শিথিল করে দেওয়ার কারণে শ্বাস প্রশ্বাসের নালী সংকুচিত হয়ে পড়ে, আর এ থেকে নাক ডাকতে শুরু করা হয়। যারা নাক ডাকেন তারা চিত হয়ে বিছানায় পিঠ ঠেকিয়ে শোয়ার অভ্যাসটা বাদ দিন। এক কাত হয়ে শোয়ার অভ্যাস নাক ডাকা বন্ধে দারুণ কার্যকর। কিছুদিন অভ্যাস করলে এই নাক ডাকার সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। অতিরিক্ত ওজন নাক ডাকার সবচেয়ে সাধারণ কারণগুলোর একটি। আপনার ওজন যত বেশি হবে নাক ডাকার আশঙ্কাও তত বেশি বাড়তে থাকবে। আর অতিরিক্ত মুটিয়ে মানুষের নাক ডাকার শব্দও কিন্তু অনেক বেশি। অতিরিক্ত পরিমাণে মশলাযুক্ত খাবার খেলে পাকস্থলীতে বেশি মাত্রায় অ্যাসিডের প্রতিক্রিয়া শুরু হতে পারে। অনেক গবেষণা থেকেই দেখা গেছে এ জাতীয় সমস্যার সাথে নাক ডাকার সম্পর্ক আছে। চাইলে মশলাযুক্ত খাবার এড়িয়ে পরীক্ষা করেই দেখুন না। ডেস্ক রিপোর্ট, চ্যানেল 24।